আজকে আমাদের সফর সিটং। চলুন দেখি আজকের আমাদের গন্তব্য সেই দার্জিলিং জেলার সিটং। এই যে শ্রাবণী আছে, সুধীরবাবু আছে, এই যে আমাদের গাড়ি, এই নতুন ভাই বোনগুলোও আছে। চলুন আজকের সফর সিটং, দেখিনি সিটং। আজকে আমাদের গন্তব্য সিটং। চলুন দেখি এই কমলার এক দেশ সিটং। তিস্তা বাজার হয়ে আমরা ডান দিকের রাস্তা ধরে আমরা সিটংয়ে যাব। এই সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজ পার করে আমরা তিস্তা পার করে আমরা ডান দিকের রাস্তা ধরে আমরা সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিই। চলুন দেখি আজকের আমাদের এই সফর সিটং। এখান থেকে ডান দিকের রাস্তা ধরে আমরা সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলুন আজকের আমাদের এই সফর সিটং। সিটং সিটং শুনুন, সিটংয়ের পৌঁছানোর আগে আমরা কমলা বাগান এবং আহালদারা ভিউ পয়েন্ট হয়ে তারপরে সিটং আমরা পৌঁছাবো। এই সেই রাস্তা আমাদের সিটং যাওয়ার। আমরা এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। চলুন দেখি এই ফরেস্টের ভেতর দিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় কমলা লেবুর দেশ সিটং, আমরা এই রাস্তা ধরেই যাব। চলুন দেখি আজকের এই আমাদের সফর সিটং। এই ভিউ পয়েন্টে এখানে ছবি তোলাতে ব্যস্ত, এখানে শ্রাবণীও আছে। শ্রাবণী আরও বেশি ব্যস্ত। ঠিক আছে, ওদেরকে ছবি তুলতে আমি আর বাধা দেব না। চলুন আজকের আমাদের সফর। এই সফর সঙ্গী এই যে ভাই আছে আমাদের, ঠিক আছে, সবাই হাই করে দাও। সুধীর দা আছে। কেমন লাগছে আজকের অনুভব? দারুণ লাগছে, খুব ভালো, ওয়েদারটাও খুব ভালো, বাট আরেকটু মানে ফগি হলে পরে বেশি ভালো ফগি লাগতো। সন্ধ্যাবেলার পরে পড়বে এখানে। আজকে এমনি খুব আবহাওয়া ভালো। দপ্তর থেকে আমরা খবর নিয়েছি যে সন্ধ্যার পরে এখানে ফগিটা হবে। আজকের ওয়েদারটা ঠিক আছে। হ্যাঁ, একদম পারফেক্ট। চলো আজকের সফরে আমরা এখন প্রথমে আমরা কমলা বাগান যাব, তারপরে আহালদারা, তারপরে আমরা সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিব। সফর সঙ্গী এই যে সবাই আছে। কেমন? একদম ডেঞ্জার ঠিক মারাত্মক। আছে, মারাত্মক হলেই খুব ভালো। পাহাড়ি আঁকাবাঁকা পথ এবং পাহাড়ি ফরেস্টের ভিতর দিয়ে আমরা এখন সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথম গন্তব্য কমলা বাগান। চলুন দেখি আজকের এই আমাদের এই সফর দার্জিলিং জেলার এই সিটং পাহাড়ি গ্রাম সিটং অফবিট নেচার এই গ্রামটি। এই সেই এক পাহাড়ি একটা ভিউ পয়েন্ট। দেখুন খুব সুন্দর। এই পাহাড়ের মাঝে বিভিন্ন প্রচুর জনবসতি আছে। রাতের অন্ধকারে এই জায়গাটা একদম আলোক, একদম দীপাবলির মতন মনে হয়। অবশেষে আমরা এই সিটং
কমলা বাগানের মধ্যে আমরা আছি। এই কমলা বাগান, এখানে প্রচুর কমলা, দেখুন গাছের মধ্যে প্রচুর কমলা। চলুন দেখি আজকে সিটংয়ের এই কমলা বাগান। প্রচুর পর্যটক এখানে এসেছে এই কমলা বাগান পরিদর্শন করার জন্য। আপনারাও অবশেষে দেখুন। আমরা কমলা বাগানে পৌঁছে গেছি। সিটংয়ের চলুন দেখি এই সিটং মানে সিটংয়ের এই কমলা বাগানটি। কমলার একটা সড়ক রাজ্য, এই যে কমলা আমাদের। আপনারাও দেখুন কমলা বাগান সিটং। হ্যাঁ, কমলার একটি আলাদা একটা পরিপর্যায়। সিটং মানে কমলার রাজ্য সিটং। এই সে সিটংয়ের কমলা বাগানের দৃশ্য। অজর এগুলা বইলে টাকা নেয়। হ্যাঁ, আমাদের তো পাবে না। ঠিক আছে। আমরা সিটং মানে কমলার একটা সড়ক রাজ্য। তো সিটংয়ে আমরা এই কমলা বাগানের এখানে এসেছি। আপনারা দেখুন এই কমলার যে ইয়েটা আছে, দেখুন সিটং আজকে সফর। শিটংয়ের আহলদারার এই মায়াবী 360 ডিগ্রি ভিউ এই স্পট। আমরা এই ভিউ পয়েন্টে চলে আসলাম, আহালদারা ভিউ পয়েন্ট। চলুন দেখি আজকের আমাদের এই সিটংয়ের পথে এই আহালদারা ভিউ পয়েন্ট। আহালদারা ভিউ পয়েন্টে প্রচুর পর্যটকের ভিড়। চলুন আজকের এই আমাদের সফর সিটং আহালদারা ভিউ পয়েন্টে। এক দার্জিলিংয়ের ডিস্ট্রিক্টের এক মায়াবী জায়গা, যেখানে 360 ডিগ্রি ভিউ, বিভিন্ন পাহাড়ের ছবি দেখা যাবে। আপনারা এখানে আসুন। বিভিন্ন রকম থাকার জন্য হোমস্টে আছে, প্রচুর হোমস্টে এখানে আছে। এ এক অপূর্ব ভিউ। এই সিটংয়ের আহালদারা যে ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে এক অপূর্ব ভিউ। প্রচুর হোমস্টে এখানে আছে, আপনারা এসে এখানে যোগাযোগ করতে পারেন, এখানে থাকবেন। খুব একটা উপরের পাহাড়ে একটা মানে অপূর্ব একটা সৌন্দর্য। আজকে আহালদারা ভিউ পয়েন্টে প্রচুর পর্যটক, মানে পর্যটকে মানে এত দেখছেন, আপনারা দেখে নিচ্ছেন প্রচুর গাড়ির ভিড়। যেহেতু আজকে 25শে ডিসেম্বরের একটা আলাদা একটা আমেজ আছে। চলুন আজকে আমরা দেখি এই আহালদারা ভিউ পয়েন্ট। খুব সুন্দর এই ভিউ পয়েন্ট। পাহাড়ের মাঝে সেই ভিউ পয়েন্ট। আপনারা দেখুন, এখানে কন্ট্যাক্ট নাম্বারটাও আমি স্ক্রিনে রাখছি। আহালদারা ভিউ পয়েন্ট হোমস্টে, 360 ডিগ্রি ভিউ। ফোন নাম্বারগুলো কালেক্ট করে নেবেন। নিচে ফোন নাম্বার আছে। এই আহলদারা ভিউ এক অপূর্ব পয়েন্টের এটা। বিভিন্ন হোমস্টে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের সুবিধাও আছে এখানে। এক মায়াবী পরিবেশ, না আসলে বসে যাবেন। এখানে ভিউ পয়েন্ট এবং হোমস্টেও আছে। তো একটা হোমস্টে, আপনি হোমস্টে থেকে হ্যাঁ পাশে চা বাগান, সে এক অপূর্ব ভিউ। নিচেও একটা হোমস্টে। এখানে কমলা গার্ডেন, এখানে যে আছে যে অরেঞ্জ গার্ডেন,
এখানে আমরা মোমো, চাউমিন, থুপ্পা এগুলো বিভিন্ন রকম খাবার সবাই সবাই সব রকম খাবার খাচ্ছে। কেমন লাগলো আজকে সব? এখানে এসে তো কমলা বাগান দেখে খুব ভালো লাগলো। আমরা ডুয়ার্সেরই লোক, কিন্তু কমলা বাগান দেখে খুব আনন্দিত পেলাম। ঠিক আছে, তারপরে কেমন লাগলো এই জায়গাটা? খুব সুন্দর, কমলা বাগান আমার ভীষণ ফেভারিট, ভিউজ দারুণ, মানুষগুলো খুব ভালো, যাদের সাথে আসছি। এই যে শ্রাবণীর বোন, শ্রাবণীকে সবাই চেনেন আপনারা, শ্রাবণীর বোন, তোমার কেমন লাগলো? ভালো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে টুকন আছে এখানে, টুকনকে আমরা অনেক কষ্টে খুঁজে পাইছি, টুকন আছে। জগিঘাটের রাস্তাটা সোজা চলে গেল, আমরা ডান দিকের রাস্তাটা ধরে আমরা চলে আসলাম আমাদের হোমস্টে, রাসাইলি হোমস্টে। রাসাইলি হোমস্টেতে আমরা এখন যাচ্ছি, চলুন দেখি আমাদের যে আজকের যে হোমস্টেটি আছে। সবাই আমরা এই গাড়ির সামনে আছি, চলুন এই রাস্তা ধরে, এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে রাসাইলি হোমস্টেতে। এই সিঁড়ি ধরে হোমস্টেতে আমরা এখন লাঞ্চ করছি, এই যে শ্রাবণী সবাই ডিস্ট্রিবিউট করছে। ঠিক আছে, আজকের ওই যে ডিনার বললাম, ভাত, ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এখানে আন্ডা কারি আছে। চলুন আজকের আমরা এই খেয়ে রাত্রের আপনার ডিনার দেখাবো, কী কী আমাদের প্রোগ্রাম হয়। রাতের অন্ধকারে এই রাসাইলি হোমস্টে থেকে এই চিত্র, এখনও সম্পূর্ণ অন্ধকার হালকা হালকা হয়েছে, পুরো চারিদিকে লাইটের এক আলো মাঝখানে আমরাই আছি এই রাসাইলি হোমস্টে। আপনারাও আসুন, খুব ভালো লাগবে এই রাসাইলি হোমস্টেতে। আছি সেই হোমস্টের যে অনারের যে মেয়ে, বলি তোমার নাম? मेरा नाम ग्रेden है। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু ইউ, थैंक यू। মেরি মেরি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে। थैंक यू। ভালো। হ্যাঁ হ্যাঁ, জানুস না তাহলে হোমস্টের এই যে আমাদের ভাইটা আছে, ভাইটা আমাদের সব রকম খাবার দাবার তৈরি করছে, বৌদিও আছে এখানকার যে দিদি, সেও রান্না করছে। এই ভাইটি এখন এই যে দেখুন চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়াটা এই ভাই করছে, সঙ্গে এই দাদাও আছে, এই দাদুও আছে। এখানে বনফায়ারের ব্যবস্থা করা হয়েছে, আমরা এখন বনফায়ারে ব্যস্ত সবাই। এই দাদা আছে শিলিগুড়ি থেকে, এই দাদা অনেক কিছু জানে, এরাও ভাইরাও আছে। রাসাইলি হোমস্টের তরফ থেকে আমাদের এই বনফায়ারের আয়োজন করা হয়েছে রাতে। এই যে আমাদের যে রাসাইলি হোমস্টের তরফ থেকে আমাদের এই যে বারবিকিউর ব্যবস্থা করা হয়েছে, আপনারাও আসবেন, এই ব্যবস্থা ওনারা করবে। না ভোরের এই রাসাইলি হোমস্টের এই চিত্র। তিনটা ঘরে তো পুরো রাস্তাটা ভাই বন্ধ হয়ে গেছে, এটা পাথর তো খুব চলে যায়, এটা তো কখনো ছিল না, তাই না? এই তো ঘরে আসছি, ওই জন্য পাচ্ছিল মোবাইলের এই যে কমলা লাগে, ও এটারই এই দিচ্ছে এখানে সাইনবোর্ড, এই অনুষ্ঠান। সেই সিটং চার্চ সুন্দর করে আজ 25শে ডিসেম্বর উপলক্ষে সাজিয়েছে, সারা রাত এখানে লাইটের আলোকসজ্জা ছিল। ওই দূরেও একটা হোমস্টে, ইয়াকসা হোমস্টে। সকালের এক অপূর্ব সুন্দর সেই সিটং।
আজকে দ্বিতীয় দিনে আমাদের সফর যোগী ঘাট এবং মংপু রবীন্দ্রনাথের সেই বাংলো। চলুন দেখি যোগী ঘাট। নেই না ফোন। একটু দাদা ভালো করে ফুল। কেমন অনুভব হচ্ছে খুব এই সুন্দর, যোগী দারুণ। ঘাটে এসে? দারুণ। ঠিক আছে। ভাই দিদা এদিকে এদিকে। তোদের প্রোগ্রাম আছে কোনো? আজকে আমাদের শিটংয়ের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবার অন্য কোনো পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই।